নমস্কার, কেমন আছেন সবাই? আমি সায়রী, আমার গল্প চ্যানেলে প্রত্যেককে স্বাগত। ব্লগটা এডিট করছি আর একটু বাকি আছে। তবে আমার খুব পছন্দের ওয়েদার, সারাদিন ঝিমঝিম করে বৃষ্টি হচ্ছে, আকাশ মেঘলা করে আছে, অন্ধকার অন্ধকার, বেশ ভালো লাগছে। তবে আমার মতো মানুষদের ক্ষেত্রে ঠিক আছে, যারা বাইরে বেরোন, রোজ অফিস কাছারি, স্কুল কলেজ, তাদের ক্ষেত্রে সত্যি এটা খুব টাফ। তবুও জানেন, এই বর্ষার প্রতি না আমার একটা আলাদা ভালো লাগা, মানে বৃষ্টিতে ভিজতে ভালো লাগে। আর এখন এই ভালো লাগাগুলোর নাম হচ্ছে ছেলে মানুষই। তাই হয় জানেন, সময়ের সঙ্গে সঙ্গে সব কিছুই বদলাতে হয়, এটাই বোধহয় নিয়ম। বৃষ্টির জল পেয়ে চতুর্দিকে একেবারে সবুজ হয়ে উঠেছে। আমার গাছগাছালিগুলো দেখুন, বৃষ্টির জলে কেমন সুন্দর সতেজ হয়ে উঠেছে, ফুলও ফুটেছে কটা। এই বর্ষাতে রান্নাঘরের গল্পটা একটু বলি। খিচুড়ি খেতে খুব একটা পছন্দ করে না মন্তি, অগত্যাই অন্য কিছু। রাতে আবার রুটি, তার সাথে মশলা বেগুন বানালাম। রেসিপিটা একটু শেয়ার করি আপনাদের সাথে, বেশ চটজলদি হয়ে যায়, তাই শেয়ার করলাম আর কি। অনেকেই হয়তো জানেন এটা। ওই প্রথমে বেগুনকে ফালি করে কেটে নিয়ে ভাজতে হবে, বেশ নরম করে ভাজতে হবে জানেন, চাপা দিয়ে ভাজতে হবে। এরপর আর কি, ভেজে তুলে নিয়ে জিরে, আদা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, তারপরে নুন মিষ্টি প্রয়োজন মতো, ব্যাস। গ্রেভিটা একটু ভালো করে ফুটলেই বেগুন ভাজাগুলো দিয়ে 3 মিনিট, মিনিট 3-এর মধ্যে হয়ে যাবে। এটা বেশ মাখা মাখা হয়, খেতেও ভালো লাগে। অ্যাকচুয়ালি এটা না রুটির সাথে বেশি ভালো লাগে জানেন। সবশেষে একটু গরম মশলা ছড়িয়ে দিয়ে ঢাকা দিয়ে দেওয়া, ব্যাস। তবে এটা কিন্তু বর্ষা স্পেশাল মেনু নয়, চটজলদি বানানোর দরকার ছিল, এডিটিং কমপ্লিট করতে হবে, তাই ওটা বানালাম আর কি। আজকের গল্প আমার এই পর্যন্তই, বাকি কথা নিয়ে ফিরবো আবার অন্য কোনো দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।